দশরথ রাজার প্রতি অন্ধকের অভিশাপ। দেখি দুই অন্ধে রাজা সন্দেহ অন্তরে, যাইতে নারে নগ্রে পাছু যান ধীরে। কহিল অন্ধক মুনি করিয়া বিশ্বাস, কিবা পিতা মাতা সঙ্গে কর উপহাস। দেখিতে না পান মুনি বসিলেন ধ্যানে, সকল বৃত্তান্ত মুনি ক্ষণে কেতে জানে। চক্ষু ভাসে নিরে করে করাঘাত শিরে, বলে রাজা মারিয়াছে পুত্রে এক তীরে। মুনি বলে আইসো দশরথ নরপতে, মৃত পুত্র আনিলে হে আমাকে দেখাতে। আর কিবা দশরথ সাপিব তোমাকে, এই মতো তব প্রাণ যাবে পুত্রশোকে। পুত্রশোকে মরিব আমরা দুই প্রাণী, পুত্রশোক কি যন্ত্রণা জানিবা আপনি। মুনিসাব দিল যদি রাজার উপর, দশরথ কহিলেন প্রফুল্ল অন্তর। শুভমস্তু মুনিবাক্য না হইবে আন, দেখিয়া পুত্রের মুখ যায় যাবে প্রাণ। তোমা দেখি যেন মুনি বিষ্ণুর সমান, তোমার বচন সত্য হবে না হিয়ান। তব সাপে মুনি মম হরিষ অন্তর, সাপ নহে পুত্রবর হইল আমার। অন্ধ বলে দশরথ বঞ্চিত সন্তানে, পুত্রশোকে সাপ দিনু বর করি মনে। ধ্যান করি জানিল অন্ধক তপধন, ইহার ঘরেতে জন্মিবেন নারায়ণ। যাহো রাজা তোমাকে দিলাম আমি বর, চারি পুত্র হবেন তোমার গদাধর। মম সম পুত্রশোকে তোমার মরণ, পুত্র হইল একাদশ বৎসর জীবন। ব্যর্থ নাহি হয় কভু মুনির বচন, মুনির সাপেতে অন্ধ আমার লোচন। পূর্ব কথা কহি রাজা তাহে দেহ মন, যে সাপে হইল মম অন্ধ এ লোচন। ত্রিজটা মুনির দুই চরণ ডাগর, মাগিতে আইল ভিক্ষা মম পিতৃঘর। মুনিরে দেখিয়া পিতা উঠিল তখন, পাদ্য অর্ঘ দেন তাঁরে বসিতে আসন। জিজ্ঞাসা করেন তাঁরে কেন আগমন, মুনি কহে আইলাম ভিক্ষার কারণ। গতকল্য হতে আমি আছি উপবাসী, ভোজন করাও মোরে তুমি মহারিষি। অতিথি বলিয়া পিতা করান ভোজন, বিদায় হইয়া মুনি যান তপবন। কহেন আমারে পিতা আসি সেই কালে, দণ্ডবত করহ মুনির পদতলে। গোদাপা দেখিয়া তাঁর ঘৃণা হইল মনে, এমন পায়ের ধুলা লইব কেমনে। লইলাম নয়ন মুদিয়া পদধূলি, আশীর্বাদ দিল মুনি এবমস্তু বলি। ব্যর্থ না হইল সেই মুনির বচন, ইহাতে হইল অন্ধ আমার লোচন। সেই মতো করিলে আমার গৃহিণী, দোহারে করিয়া অন্ধ ঘরে গেল মুনি। আমার সাপের রাজা পাইলে প্রমাণ, সাপে বর হইল হইবে পুত্রবান। এই সত্য দশরথ করিবে পালন, ঋষ্যশৃঙ্গে আনি কর যজ্ঞ আরম্ভন। শ্রীফল পেয়েছি আমি ভ্রমিতে কানন, এই ফল করিলাম তোমাকে অর্পণ। এই ফলে জন্মিবেন দেবচক্রপানি, চরুর ভিতরে এই ফল দিও তুমি। পুনশ্চ কহেন মুনি তাঁরে মৃদুস্বরে, কোথা আছে সিন্ধুপুত্র আনি দেহ মোরে। মৃতপুত্র দশরথ দিলেন আনিয়া, পুত্রকোলে করি মুনি কান্দে লোটাইয়া। নয়ন বিহীন মুনি দেখিতে না পায়, কোলেতে করিয়া হস্ত শরীরে বুলায়। জন্মিলা যে পুত্র তুমি তপের সঞ্চারে, তোমার মরণে মৃত্যু ঘটিল আমারে।
অন্ধের নয়ন তুমি হয়েছিলে জানি, ফল দিতে ক্ষুধায় তৃষ্ণায় দিতে পানি। গুরু নিন্দা নাহি করি নহে সন্ধ্যাবাদ, দধির সংযোগে রাত্রে নাহি খাই ভাত। জন্মাবধি আমি পাপ কর্ম নাহি জানি, তবে কেন সিন্ধু পুত্র ত্যাজিলা আপনি। পূর্বজন্মে কার কি করেছি বিঘটন, গুরু নিন্দা করেছি হরেছি স্থপধন। এতেক বলিয়া মুনি নারায়ণে ডাকে, নারায়ণ মন্ত্র জপি মরে পুত্র শোকে। পতিব্রতা নাহি জিয়ে পতির মরণে, অন্ধ কি ছাড়িল প্রাণ অন্ধকের শনে। তিন মৃত লয়ে রাজা গেল সরোবরে, অগরু চন্দন কাষ্ঠ আনিল সাদরে। করিলেন চিতা রাজা উত্তর শিয়রে, তিনজনে শোয়াইল চিতার উপরে। দুইজনে দুই দিকে পুত্র মধ্যখানে, পোড়াইল তিনজনে বেষ্টিত আগুনে। চিতা প্রক্ষালিয়া সেই সরোবর তীরে, কান্দিয়া গেলেন রাজা অযোধ্যা নগরে। মুনি হত্যা করি রাজা অজের নন্দন, অমনি কান্দিয়া গেল বশিষ্ঠ ভবন। গিয়াছেন বশিষ্ঠ তপস্যা করিবারে, বামদেব পুত্র তাঁর আছেন আগারে। বিচার করয়ে মুনি আগম পুরাণ, বাল্মীকি যে মন্ত্র জপি পাইলেন ত্রাণ। তিনবার বলাইল সেই রাম নাম, পাইলেন ভূপতি সে পাপেতে বিরাম। রাজা মুক্ত হইয়া গেলেন নিজ ঘর, আইলেন সন্ধ্যায় বশিষ্ঠ মুনিবর। ফলমূল ভক্ষণে মুনির সুস্থ মন, পিতা পুত্রে কথাবার্তা কন দুইজন। পিতারে কহেন বামদেব নীতিক্রমে, দশরথ আসিয়াছিলেন এ আশ্রমে। অন্ধক মুনির পুত্র সিন্ধু বলে যারে, মারিলেন রাজা শব্দ ভেদি সর তারে। দিন ভাবে কহিলেন রাজা এ বচন, মুনি হত্যা পাপ মোর কর বিমোচন। যোগ যাক স্নান দান নাহি করিলাম, তিনবার রাজারে বলানুরাম নাম। জল ফেলাইয়া যেন দিল তপ্ত তৈলে, কুপিয়া বশিষ্ঠ মুনি পুত্রপতি বলে। এক রাম নামে কোটি ব্রহ্ম হত্যা হরে, তিনবার রাম নাম বলালি রাজারে। মোর পুত্র হইয়া তোর অজ্ঞান বিশাল, দূর হরে বামদেব হরে চণ্ডাল। লোটাইয়া ধরিল সে পিতার চরণ, কেমনে হইব মুক্ত কহ বিবরণ। না থাকে মুনির মনে কোপ বহুক্ষণ, বলিলেন তাহারে বশিষ্ঠ তপধন। যেই রাম নাম তুমি বলালে রাজারে, তিনি জন্মিবেন দশরথের আগারে। গঙ্গা স্নানে রঘুনাথ যাবেন যখন, আগুলিও পথ তুমি রামের তখন। তাহার চরণ পদ করিও স্পর্শন, তখনই হইবে মুক্ত চণ্ডাল জনম। বলিলেন এইরূপ বশিষ্ঠ মহামুনি, গুহক চণ্ডাল হয়ে রহিলেন তিনি। কৃত্তিবাস পণ্ডিত কবিত্বে গরিয়ান, আদিকাণ্ডে গাইলেন অন্ধকোপাখ্যান।